ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। This gentle lady has been suffering from cough, chronic cough for last 13 years. 13 বছর ধরে একটা কাশি চলছে। কোন সময়টা বেশি বাড়ে? শীতের সময় বেশি হয়। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি? সন্ধ্যা থেকে বেশি। সন্ধ্যার দিকেই বেশি বাড়ে। তো পুরানো কাপ 13 বছর ধরে সন্ধ্যার দিকেই বেশি বাড়ছে। তো শীতে বাড়ে, সন্ধ্যায় বাড়ে। অনেক একটু শ্বাসকষ্ট আছে, আঁচিল আছে কানে, টিউমারস ইন দ্য মেমারি গ্ল্যান্ড। মিষ্টি ভালোবাসেন, খাবার দাবার একটু গরম ভালোবাসেন, শীতটা একটু বেশি, চিলি পেশেন্ট, ডিজায়ার ফর সুইটস, ডিজায়ার ফর ওয়ার্ম ফুড, খাবার দাবার একটু গরম ভালোবাসে। কাশিটা সন্ধ্যার দিকে বাড়ে। ড্রিমস অফ ডেড পারসনস, মৃত মানুষের স্বপ্ন দেখে থাকেন। কুকুরের ভয় আছে, সাপের ভয় আছে। পিছন থেকে মনে হয় হাঁটার সময় কেউ ফলো টলো করছে, এরকম মাঝে মাঝে ডিলুশন ওনার হয় যে পিছন থেকে কেউ যেন ফলো করছে। সো অন গোয়িং থ্রু দ্য কেস স্টাডি, হিমোগ্লোবিন একটু কম আছে, 9.5, একটু এনিমিক ভাব আছে। সো এনিমিয়া আছে, ব্রেস্ট টিউমার আছে, গায়ে আঁচিল আছে, মৃত মানুষের স্বপ্ন দেখে, ওনার একটু শ্বাসকষ্ট হয়, সো পেশেন্ট ইজ সাইকোটিক। শরীর তো আছেই, তার সাথে সাইকোসিস যোগ হবে। আঁচিল আছে, ব্রেস্ট টিউমার আছে, শ্বাসকষ্ট আছে, তার একটা অ্যান্টিসাইকোটিক ওষুধ লাগতে পারে। বাট প্রেজেন্টলি সাইকোসিস ইন দ্য ব্যাকগ্রাউন্ড, প্রেজেন্টলি আমরা অ্যান্টিসোরিক ওষুধ দিতে পারি। শীত বেশি, মিষ্টি ভালোবাসে, খাবার দাবার একটু গরম ভালোবাসে এবং সহজে কান্না পায়। কান্নাটা খুব বেশি লেগে থাকে, একটু ইমোশনাল, একটু ভালো বললেও কেঁদে ফেলে। সো এমনকি ইমোশনাল, ভালো বললেও কেঁদে ফেলে এবং মিষ্টি খেতে ভালোবাসে, খাবার দাবার একটু গরম খেতে ভালোবাসে, শীত বেশি আছে এবং মাথায় একটা যন্ত্রণা আছে, সেটা ডান দিকে বেশি বললে একটু ডান দিকে বেশি আছে। সো লাইকোপোডিয়াম মে বি দ্য ফার্স্ট চয়েস অফ মেডিসিন অ্যান্ড সাইকোসিস ইন দ্য ব্যাকগ্রাউন্ড। পরে আমাদের থুজা বা এইসব ওষুধ দরকার হতে পারে। সো দ্য ফার্স্ট প্রেসক্রিপশন ইজ লাইকোপোডিয়াম। অনেক সময় বইয়ে বলা আছে যে ইট ইজ বেটার নট টু প্রেসক্রাইব লাইকোপোডিয়াম ইন দ্য ফার্স্ট টাইম। সেগুলো সেন্টিসিমাল পোটেন্সির ক্ষেত্রে বোধহয় ছিল যে হঠাৎ করে খুব বেশি বাড়তে পারে। আমাদের 50 মিলিসিমাল স্কেল পোটেন্সি বেরিয়ে যাওয়ার পরে এই চিন্তার করা প্রয়োজন হয় না। তাছাড়া সিমটোমেটিক যে ওষুধ আগে পাবো, আমি ঠিক এই নিয়ম পছন্দও করি না। সো দি পেশেন্ট রিকোয়ার্স লাইকোপোডিয়াম ফর দ্য ফার্স্ট টাইম অ্যাজ কনসিডারিং দি পেশেন্ট ইজ চিলি, শীত বেশি, ডিজায়ার ফর সুইটস, মিষ্টি খেতে ভালোবাসে, ডিজায়ার ফর ওয়ার্ম ফুড, খাবার দাবার গরম খেতে ভালোবাসে, হেডেক aggravates at the right side, and mentally the patient is fear of dogs, snakes, and weeping disposition. So lycopodium is the choice of medicine for the first side. অনেক ট্রিটমেন্ট হয়েছে। He had treated with a large number of allopathic physicians. A bundles of papers and investigations are there, but I do believe simply the lycopodium will improve this case. আরও অনেক রকম পরীক্ষা করেছে, তারা দেখানোর জন্য রোগীরা যেমন ব্যস্ত হয়। মাথা ব্যথার জন্য 6 বছর ধরে কোথায় চিকিৎসা করেছে, এসব রিপোর্ট নর্মাল থাকবে। বান্ডিলস অফ পেপারস আর দেয়ার। হোমিওপ্যাথি ওষুধ দেখাচ্ছে ডাক্তার তৌহিদুল ইসলাম। কী ওষুধপত্র দিয়েছেন? সাইলিশিয়া 30, সাইলিশিয়া 1000। মাথার ডান দিকে ব্যথা হয় চোখের উপরে, ওই এক লাইনে সাইলিশিয়া চলেছে। সো এভাবে ঠিক হোমিওপ্যাথি চিকিৎসা সঠিক ওষুধ হয় না। উনি সাইলিশিয়া বারবার দিয়ে গেছেন, ওইটা মাথার মধ্যে ঢুকে আছে, মাথার যন্ত্রণা ডান দিকে চোখের উপরে। দ্যাট ইজ নট দ্য ক্রাইটেরিয়া অফ হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি অ্যাজ এ হোল দ্য পেশেন্ট টোটালিটি নিয়ে ট্রিটমেন্ট করতে হয়। এই আরেকজন দিয়েছেন নানান রকম ওষুধপত্র। যাই হোক, মাই চয়েস ইজ লাইকোপোডিয়াম অ্যান্ড আই ডু বিলিভ লাইকোপোডিয়াম উইল ইমপ্রুভ দে লট। এবং after that, on antipsychotic medicine, especially thuja, is indicating may be required. তোমাকে আরোগ্যের জন্য আমি যত সম্ভব চেষ্টা করছি। আশা করি 1-2 বারের মধ্যে তোমার 13 বছরের মাথার যন্ত্রণা ভ্যানিশ করে দিতে পারবো। তোমার ভিডিওটা তোমাদের পারমিশন নিয়ে ডাক্তারদের শেখানোর জন্য আমি গ্রহণ করলাম। তোমরা যে পারমিশন দিয়েছো সেজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই।